দেখো সবাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিঝির করে। একটু আগে হালকা রোদ্দুর হয়েছিল, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর অসম ওয়েদার, কি দারুণ লাগছে তাই না? তোমাদের ওইদিকেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে সবার। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। অসাধারণ ওয়েদার, মন ভালো হয়ে গেছে। গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে হালকা হালকা বৃষ্টি। ওয়াও, জাস্ট আমেজিং ফিলিং। এই আসছে, আওয়াজ যা শুনতে পাচ্ছ সবাই, দেখো ঝমঝম ঝমঝম করে আসছে। ওকে, সবাই বৃষ্টি এনজয় করো। টাটা।